নিয়তির কাছে বারে বারে ফিরে যায় মানুষ আমার মতো এত সুখী নয় তো কারো জীবন আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। দাদা তুই বড় সুখী? হ্যাঁ দাদা। মনের দুঃখে গান গাইতেছস? দাদা বল। জন্ম থেকেই তো চলছি, হ্যাঁ আর কত চলবো? কার্তিক তুই? হ্যাঁ দাদা। বিধির বিধান যায় না খণ্ডন। কেউ থাকে পাঁচতলায়, কেউ থাকে গাছতলায়। দাদা রে, অভিমান করিস না রে ভাই। অভিমান তো তোমার প্রতি নই দাদা, অভিমানে সেই ভগবানের প্রতি, যেই ভগবান আমাকে সৃষ্টি করেছে। কার্তিক, জন্ম থেকে বাবাকে দেখিনি, বাবার আদরও আমি পাইনি। তুমি আমাকে বাবার আদর স্নেহ দিয়ে মানুষ করেছো। আজ মনে হয় কি জানো? কি মনে হয় রে কার্তিক? তোমার পায়ে কি প্রণাম করে আমি আমার বাবাকে একটু স্মরণ করি। কার্তিক তুই? হ্যাঁ। তুই আমার বুকের ভিতর আইরে কার্তিক, আইরে ভাই। দাদা আজ থেকে তুমি আর মাঠে ঘাটে কাজ করবে না। তুই পারবি? হ্যাঁ দাদা। বলছো গণেশ, আমি তোকে কিছু দিতে পারলাম না। তোর হাতের লাঠিটা আমি দিয়ে গেলাম, আমার হাতের লাঠিটা বেঁচে তোর হাতে দেব। আমি দেখবো তুই কেমন করে মাঠে কাজ করস। আমাকে পারতে হবে দাদা। আমি যদি না পারি আমার জন্মদাতা পিতাকে আমার মনে পড়ে দাদা। কার্তিক, আমাকে কাজ করতেই হবে। আমি যদি কাজ না করি তাহলে আমার জনম দুঃখী গর্ভধারিণী মাকে আমি কি খাবার দেব বলো দাদা? কার্তিক, মায়ের কাছে আমি চিরঋণী। মা মৃত্যুর সময় চলে আসছে, হয়তো তোমাকে আমাকে ছেড়ে কোনো দিন চলে যেতে পারে। আমি মনে মনে স্থির করেছি আমি আর ছেলে পেলেদের সাথে মাঠে ঘাটে খেলাবো না। আমি আজ থেকে প্রতিজ্ঞা নিয়েছি, আমি মাঠে কাজ করে যা মাইনে পাবো সে মাইনে দিয়ে আমার মায়ের মুখে হাসি ফোটাবো দাদা। অবশ্যই দাও তুমি আমার কাছে নাটি খানা। এই যে নাটি রে, আমি তোকে আশীর্বাদ করলাম। ভগবান তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন পারি আমার মায়ের মুখে হাসি ফোটাতে। আমি বসি। হ্যাঁ দাদা, আজ থেকে আমি রাখাল, আমি তল্লাটে রাখাল, আমি রাখালদের সর্দার হব। আমি এমন ভাবে গরু চড়াবো মালিক যেন আমার কাজ দেখে মাইনে দেবে, সে মাইনে দিয়ে আমার মায়ের মুখে হাসি ফোটাবো। রাখা এই না মাঠে গুরি বাঁশরি বা যাইয়া পালে গরু বাছুর রাখি রে, আমি তো গরিব কাল রে। কার্তিক, দাদা তোর কি হয়েছে? আমার
মাথাটা ঝিমঝিম করছে, আমার তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে। কার্তিক রে, আমি বনবাসে জল পাবো কোথায় রে বল? আমাকে জল দেবে না? একটু বস, আমি তোকে মাথায় হাত বলে দিই। আমাকে জল না দিলে তো আমি মরে যাবো দাদা। ও ভগবান, কার্তিক, আমাকে আমার মায়ের কাছে নিয়ে চলো। রাখাল, তুমি ভেবেছো এই পদ্মার চোখ ফাঁকি দিবি? না।